হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? তো আজকে আমরা গ্যাংটক থেকে বেরিয়ে গেছি। প্রথমে যাব মন্দাকিনী ওয়াটারফল, তারপরে যাব আরও 2-3টে জায়গায় যাব। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আজকে গ্যাংটক থেকে আমরা বেরিয়েছি। খুব দুর্ভাগ্যবশত, মানে কি বলবো, বৃষ্টির সময় এসেছি আমরা। তো আমরা যখন কালকে আসছিলাম, তো রাস্তায় আমরা জানতে পারি যে লাচেনে যাওয়ার, মানে নর্থ সিকিম যাওয়ার রাস্তায় ধস নেমে গেছে। তো ওখানে যাওয়া কিছুতেই সম্ভব না। আমাদের গ্যাংটকে থেকে মানে ইস্ট সিকিমের দিকে কিছু অংশ ঘুরতে হবে। তো মনটা একটু খারাপই ছিল, কি করব, কিছু করার নেই। নর্থ সিকিমে যখন ধস নেমে গেছে, এখন কিছুই করার নেই। তো প্রায় 14-15 দিনের ব্যাপার ওই ক্লিয়ার হওয়ার, তা ওইদিকে যাওয়াই যাবে না। নর্থ সিকিম আমি আরেকবারও ঘোরা, আমার 2018-তে আমি গেছিলাম নর্থ সিকিম ঘোরা। তো আমরা বেরিয়ে গেছি মন্দাকিনী ওয়াটারফল দেখার উদ্দেশ্যে। সকাল সকাল এত সুন্দর পাহাড়টা লাগছে, তোমাদের কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। চারিদিকে মেঘ আর মেঘ, উফ, এত সুন্দর বিউটি। তোমাকে মানে পাহাড়ে কোনোদিনও বর্ষায় আমি আসিনি। পাহাড়ের সৌন্দর্যই আলাদা, সত্যি কথা বলতে সৌন্দর্য আলাদা। অ্যামেজিং বিউটিফুল লাগছে পাহাড়টা। তোমরা দেখো, মেঘটাকে মনে হচ্ছে যেন বরফে ঢেকে গেছে পাহাড়, এত ভালো লাগছে। তার মধ্যে ঝাউবনগুলো দাঁড়িয়ে আছে, মানে কি বলবো, মানে খুব সুন্দর পরিবেশ। তো আমরা প্রথমে মন্দাকিনী ওয়াটারফল যাব, তারপর আরও 2-3টে জায়গায় যাব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। যেহেতু বর্ষা, সেহেতু মানে আমরা প্রচুর প্রচুর ওয়াটারফল পেয়েছি, ছোট বড়, মানে প্রচুর ওয়াটারফল দেখতে পেয়েছি। এবারে আমরা, এত ভালো লাগছিলো। রাস্তায় জল জমে আছে, কিছু কিছু জায়গায় পাথরও পড়ে আছে, ধস নেমে গেছে কিছু কিছু জায়গায় ছোটোখাটো। ইস্ট সিকিমের দিকটা, এই দিকটা কোনো, দেখো এইদিকে দেখো দুটো ছোটো ছোটো, মানে মোটামুটি ছোটোই ওয়াটারফল দুটো। মানে এরকম আমরা প্রচুর ওয়াটারফল পেয়েছি এবারে যখন সিকিমে আমরা ঘুরছিলাম। সাধারণত আমরা যে টাইমটা, যেমন পুজোর সময় যাই পাহাড়ে, তখন আমরা এরকম ওয়াটারফল দেখতে পাই না। একটু ডিসঅ্যাপয়েন্টেডই হই যে ওয়াটারফল দেখতে পেলাম না। কিন্তু এবার পাহাড়ে গিয়ে মানে প্রচুর ওয়াটারফল পেয়েছি। সামনে ওয়েদারটা দেখো, শুধু পুরো মেঘ আর মেঘ, মানে কি বলবো। দেখো রাস্তায় কি সুন্দর জল, মানে এগুলো আমাদের কাছে, মানে কি বলবো, এটা খুব সুন্দর জিনিস, তাই না? আমরা পৌঁছে গেছি মন্দাকিনী ওয়াটারফলে। ওয়াটারফলটা জাস্ট দেখো, মানে মানে কি বলবো, কিছু বলার নেই। দারুণ দারুণ দারুণ, দেখো শুধু ওয়াটারফল। এটা হচ্ছে মন্দাকিনী ওয়াটারফল।
কিছু কিছু জায়গায় তোমরা দেখো পাথরগুলো সব পড়ে রয়েছে, মানে এখানে ধস নেমেছে। ধস নামা দেখলেই ভয় লাগে, সত্যি কথা বলতে। পাহাড়ে বর্ষায় এটাই ভয় যে ধস নেমে গেলে একটা অঘটন ঘটে যেতে পারে। তো সামনে পুরোই মেঘ ছিল, কিছুই দেখা যাচ্ছে না। আর মানে প্রচণ্ড পরিমাণে ওয়াটারফল পেয়েছি, খুব ভালো লাগছিলো সত্যি কথা বলতে ওয়াটারফলগুলো দেখে। তাই প্রত্যেকটা ক্লিপই আমি নিয়েছি ওয়াটারফলে। দেখো, এবার তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো আমার। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এখন আমরা যাচ্ছি নাথুলা পাস। আগেরবার যখন আমি ইস্ট সিকিম করেছিলাম তখন নাথুলাটা আমরা যাইনি, তো এবারে নাথুলা যাচ্ছি। নাথুলাটা প্রথম দেখব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা আর আমার সঙ্গে থাকো। বল, কার কার মনে হচ্ছে আমরা বরফ পাবো? তাড়াতাড়ি বল, কার মনে হচ্ছে? আর বরফ যদি না পাই, স্বাগতমকে আর অনিকেতকে ওখানে রেখে দিয়ে চলে আসবো। আর সবার মজা হচ্ছে? আরে সবার কি মজা হচ্ছে সেটা বল। ক্যামেরার দিকে আসো সবাই, ক্যামেরা দেখো। ঠান্ডা ঠান্ডা কুল কুল, বৃষ্টি বৃষ্টি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে, চারিদিকে পুরো মেঘ ভর্তি হয়ে গেছে, হাত প্রচুর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে।
আছে, গ্লাভস এখন পরি, গ্লাভস পরবো। পরে যাচ্ছি যখন সবাই কষ্ট হচ্ছে, যাবো, দেখছি যাওয়া যায় কি না। এতটা এসে সব কিছুই ঘুরতে হবে আমাদের, দেখছি এবার যাই। উপরে বরফ আছে বললো, ওখানে আর্মি ক্যাফে আছে, ওখানে কিছু খাওয়া দাওয়া করার ইচ্ছা আছে। ঠান্ডা লাগছে, বলবো না বাবা, নাক তো বন্ধ হয়ে গেল আমার। সবাই একটু হাই বল, সাঙ্গগুলো একটু হাই হাই বল। শ্বাসকষ্ট হচ্ছে হালকা হালকা হচ্ছে তোমার? হ্যাঁ, অক্সিজেন লেভেল কম আছে। একটা হয়েছে অন্য পথে। এই কর্পূর আছে কার কাছে রে? এই কর্পূর সুবিধা ওটা আসলো না। হ্যাঁ, ও হচ্ছে দেখেন শ্বাসকষ্ট, অবস্থা সব খারাপ। এই গেটটা দিয়ে ঢোকো। হ্যাঁ, কোন গেট? এই তো গেট। অবস্থা খারাপ। তো আমরা উপরে চলে এসেছি, এবার ওখানে আছে আর্মি ক্যাফে। এবার আর্মি ক্যাফেতে গিয়ে আমরা একটু কফি, একটু পকোড়া ঠকোড়া খেলাম, জিলিপি খেলাম, বেশ দারুণ খেতে খাবারগুলো। খেয়ে এবার আমরা নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে এখানে একটু ফটো তুলবো। বাপরে বাপ, এত লোকজনের ভিড়, ওখানে ফটো তুলবো কি। আমি একটু দাঁড়ালাম, টুকটুক করে এগোলাম। এমনিতে আমি হাইট শর্ট, তো আমি টুকটুক করে এগোলাম। ওইখানে একটা কামান দাঁড়িয়ে আছে, কামানের ওখানে একটু জাগিয়ে ফটো তুলবো কি ভিডিও করব। ওরে বাবা রে, কত লোক। তারপর ওখান থেকে চলো বেরিয়ে গেলাম। তো এবার যাবো হচ্ছে আমরা বাবার মন্দির। বাবার মন্দিরে পৌঁছে এখন আমরা আসছি, নোংরা আছে সামনে। এখন আমরা এসছি বাবার মন্দিরে, এখন উপরে যাচ্ছি। বাবা একটু করে দে, আমার আইফোন আছে দেখে যাও। চলো চলো চলো। আমরা এখন চলে এসেছি বাবার মন্দিরে। বলো কেমন লাগছে বলো। খুব ভালো লাগছে, কিন্তু মেঘে পুরো ঢেকে গেছে। সেই তো। Always been this wrong or this bad, but after some time I realized you and I were in the match. বাবার মন্দিরের প্রসাদ। তুমি আমরা এদিকে আসো। ये वाला में नहीं, पुराना वाला में। पुराना वाला लोग पुराना भी देखने जाते हैं। हरविंदर सिंह अभी भी ड्यूटी करते हैं, इसका मतलब है अभी भी नहीं, परिवार को नहीं जाते हैं, वो चैरिटी में जाते हैं। चैरिटी में जाता है। अच्छा, जब यहाँ पे जब छुट्टी मिलता है तब वो उसका उनका सामान भी ले जाते हैं ना? हाँ हाँ, ये सुना है। हाँ हाँ, ये सामान भी ले जाते हैं। वो देखा नहीं, वो सुना है। हाँ,
এইবার আমরা আসলাম ছাঙ্গু লেক দেখতে। ছাঙ্গু লেকের আমরা এখন পৌঁছে গেছি গাড়ি পার্ক করে। এবার আমরা চলে এসেছি শিব মন্দিরের কাছে, ছাঙ্গু শিব মন্দিরের কাছে। খুব সুন্দর একটা মন্দির, সামনেই চণ্ডীগাই আছে, সবাই ফটো তুলছে, খুবই সুন্দর। একটা ছোট্ট বাচ্চা ফটো তুলছে। ছাঙ্গু শিব মন্দির সবাই দেখে নাও, তোমরা দর্শন করে নাও। তারপর আমরা চলে আসলাম ছাঙ্গু লেকের ধারে। এত মেঘ ছিল আর বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা হয়ে রয়েছে। নয়তো এই জায়গাটা আরও খুব সুন্দর লাগে। আগের বার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই চমড়ি গাইগুলো ছিল না, জানো তো। কিন্তু এবারে দেখছি নতুন এই চমড়ি গাইগুলোকে এখানে রাখা হয়েছে, বেশ ভালো লাগছে। আমরা একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম। লেকটা দেখো, এই লেকটা জানুয়ারি ফেব্রুয়ারিতে পুরো বরফে ঢাকা পড়ে থাকে। তো ছাঙ্গুতে আমাদের ফটো ভিডিও সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। চারিদিকে মেঘ, তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে। কিছু কিছু জায়গা পরিষ্কার হচ্ছে, আবার কিছুক্ষণ পরে সেই জায়গাটা মেঘে ঢেকে যাচ্ছে। পাহাড় আমরা ঠিকমতো দেখতেই পাচ্ছি না, একটুখানি দেখতে পাচ্ছি, তার কিছুক্ষণের মধ্যেই মেঘ এসে সেটা ঢেকে দিচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। নেক্সট দিন আর একটা ব্লগ আসছে, তো তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।